একদম রিজনেবল প্রাইসে আপনার মার্কেট চ্যালেঞ্জ করার প্রাইসে থাকবে। আপনার সারা বাংলাদেশে এই রেটে কোনো জায়গায় পাবেন না, একমাত্র আমাদের শপে আসলে আপনি হোলসেল প্রাইসে একটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন আপনারা। ওয়াশিং মেশিন আগে ছিল শৌখিনতা, বর্তমানে কিন্তু প্রয়োজনীয়তা হয়ে গেছে। ওয়াশিং মেশিন ছাড়া কিন্তু আসলে এখনো চলাই যায় না। কাজের বুয়া আজকে আছে কালকে নাও থাকতে পারে, ঠিক আছে, কারণ এটা বলা যায় না। অনেক সময় যাচ্ছে হুট করে বাড়ি গেছে এরপরে আসে নাই, এরকম হইতেই পারে, অস্বাভাবিক কিছু না। আর কাজের বুয়ার পিছনে কিন্তু অনেক টাকা ব্যয় করতে হয়। কাজের ওয়াশিং মেশিন গুলো দৈনিক আপনি একবার ওয়াশ করে সারা মাসে পুরো মাসে মাত্র 70 থেকে 80 টাকা কারেন্ট বিল খাবে। সবার আগে আমি আমার ঠিকানাটা বলে দিব। আমাদের শোরুমের ঠিকানাটা মিরপুর কালচি মোড়, কালচি বাস স্ট্যান্ড থেকে পূর্ব সাইডে হারুনমোল্লা ফ্লাইওভারের ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। অথবা যদি আপনি দেখেন প্রধানমন্ত্রীর উপর 16 বিঘা খেলার মাঠের ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। আর এই জায়গায় আসলে একদম রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো আপনার পাস করতে পারবেন, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু দেখা যাচ্ছে কুরিয়ার মাধ্যমে আপনার অর্ডারটা নিতে পারবেন, মানে সারা বাংলাদেশে ডেলিভারিটা দেওয়া যায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে। আর ঢাকার আশেপাশে তো আপনার বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারিটা পেয়ে যাবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য। একটা দোকানদার 20 পিস 30 পিস কিনে যে রেটে পায়, আপনি একটা কিনেও আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। তা আমাদের সর্বনিম্ন ওয়াশিং মেশিন আছে 6500 টাকা। তো এটা যারা এসে নিয়ে যাবে তাদের জন্য 6000 টাকা। তো এটাও ওয়াশিং মেশিন আছে যেটা আমাদের কাছে এখন বর্তমান ডিসপ্লেতে নাই, কিন্তু দেওয়া যাবে। চমৎকার ওয়াশিং মেশিন দেখাবো, দেখেন আরেকটা চমৎকার ওয়াশিং মেশিন। এটা কিন্তু গ্লাস সিস্টেম, দেখছেন এটা কালারটা দেখছেন ভাই, ভাই যে ফ্রিজের কালারের মতো, ঠিক আছে, অসাধারণ। দেখেন আপনি এটা কিন্তু ডিজাইন দেন, আপনি সুইচ কোন জায়গায় আছে খুঁজে বের করতে পারবেন। দেখছেন ডিজাইনটা কত চমৎকার। এই দেখেন আপনি এই জায়গায় আপনার টাইমার ওয়াশ দেওয়া আছে, আপনি কত মিনিট ওয়াশ করতে চান। এবারে দেখেন আপনি নরমাল, সফট এবং ড্রাই এবং এই যে ওপেন ফিল্টার, ঠিক আছে। আচ্ছা, আপনি যখন এই জায়গা থেকে আপনার সুপার ইন টাইমার, যখন আপনি যদি আপনার ওয়াশটা করতে দেন টাইমে এই জায়গাতে আপনি যখন স্প্রিনটা করতে চান এই জায়গাতে স্প্রিনটা করতে পারেন। যখন এই জায়গায় ওয়াশ হবে, এই পাশে ওয়াশ হবে, এই পাশে কাপড়টা আপনি চিপে দিবে, ঠিক আছে, পানিটা ওয়াশ করে চিপে দিবে, পানিটা ছেঁকে দিবে, ঠিক আছে। চমৎকার এই ওয়াশিং মেশিনটার ডিজাইনটা খুবই চমৎকার, লুকটা আরো অসাধারণ চমৎকার। এটা আপনি দেখেন অনেক জায়গা কিন্তু 6.8 কেজি ওয়াশিং মেশিন, ঠিক আছে, 7 কেজির মতো। হ্যাঁ, এই দেখেন মডেল 6.8 কেজি লেখা আছে, 6.8 কেজি, হ্যাঁ 8 কেজি। এবং এটা কিন্তু এই পানি ইনলাইন, ঠিক আছে, ওয়াটার ইনলাইন, এমনকি ড্রেন লাইনেও কিন্তু আছে, ড্রেন লাইনের মধ্যে পানিটা সরে যাবে, বাইরে পড়ে যাবে। তো চমৎকার এই ওয়াশিং মেশিনটা আপনারা হোলসেল প্রাইস যারা এসে থেকে নিয়ে যাবেন তারা কিন্তু 14000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। 14000 টাকায় চমৎকার বিশনের 6.8 কেজি ওয়াশিং মেশিনটা আপনি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 14000 টাকা। এরপরে দেখাবো নিজাম ভাই আরেকটা চমৎকার ওয়াশিং মেশিন 6 কেজি, যেটা 6 কেজির খুবই চমৎকার ওয়াশিং মেশিন। এটা কিন্তু আপনি দেখেন আপনার TL02 6 কেজি মডেল, অসাধারণ ডিজিটাল ডিসপ্লে আছে, হ্যাঁ। এবং এটা কিন্তু আপনি পারফেক্ট ওয়াশ পাবেন, যেটা আপনার ডিজাইনটা খুবই অস্থির, দেখেন অনেক জায়গা আছে দেখেন ভিতরে, ঠিক আছে। আপনি 6 কেজিতে কাপড় কিন্তু অনেক সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন, 10-12 টাকা করে একসাথে ওয়াশ করতে পারবেন। চমৎকার এই ওয়াশিং মেশিনটা কোম্পানি মার্কেট প্রাইস 24000 টাকা, হ্যাঁ, আমরা হোলসেল প্রাইসে দিব আপনাদেরকে মাত্র 20400 টাকা। 20400 টাকা চমৎকার ওয়াশিং মেশিনটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে 20400 টাকা। জি, 20400 টাকা। এরপর দেখেন আরেকটা চমৎকার ওয়াশিং মেশিন দেখাবো, এটা লিগে আপনার 8 কেজি। এটা যে এটা লুক ভাই, দেখেন এটা লুকটা দেখেন, এটা যে ডিজাইনটা দেখেন ভাই, অস্থির দেখেন ভাই, অস্থির, পুরো অস্থির। দেখেন কি ডিজাইন জায়গা দেখেন ভাই, ওই যে দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন এটা তো আরো বড়, হ্যাঁ দেখছেন কত সুন্দর সিস্টেম। এটা কিন্তু আপনার ডিটারজেন্টের, হ্যাঁ খুবই অসাধারণ। দেখেন এই যে ডিটারজেন্টের এই জায়গা দেখছেন, ডিটারজেন্ট জায়গা দেওয়া আছে এই জায়গায়। আচ্ছা, এটা লিগে আপনার যদি ময়লা থাকে ময়লাটা এই জায়গায় আটকে থাকবে, দুটো পাশে কিন্তু আছে, দেখছেন চমৎকার একটি টপ লোডিং এর ওয়াশিং মেশিন, দেখেন খুবই চমৎকার। ও আচ্ছা, এখানে না, হ্যাঁ খুবই চমৎকার, অসাধারণ, একদম প্রিমিয়াম একটা লুক দেওয়া, ঠিক আছে। প্লাস্টিক যেহেতু বিল্ড আপ উপরে, তারপর কিন্তু অনেক প্রিমিয়াম প্লাস্টিক, দেখেন অনেক চমৎকার ওয়াশিং আর ভীষণ প্লাস্টিক নিয়ে কোনো সন্দেহ নাই। আর এটা আপনি জানেন না, দেখেন আপনার এটা লিগে এলইডি ডিসপ্লে আছে, যেমন এলইডি ডিসপ্লে আছে। এই যে ডিসপ্লেটা ভাই, এটা 8 কেজি কাপড় কিন্তু আপনি শুকনা কাপড় 8 কেজি ওয়াশ করতে পারবেন, খুবই অসাধারণ পারফেক্ট ওয়াশ পাবেন। এমনকি ড্রাই আপনি ইয়ার ড্রাই কিন্তু আছে, ঠিক আছে, খুবই অসাধারণ ওয়াশ মেশিনটা। তো এই ওয়াশ মেশিনটা কোম্পানি মার্কেট প্রাইস 33000 টাকা ভাই, হ্যাঁ 33000 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 28050 টাকা। 28050 মানে 28000 টাকা, হ্যাঁ 28000 টাকায় চমৎকার ওয়াশিং মেশিনটা আপনি আমাদের কাছ থেকে পাস করতে পারবেন, ঠিক আছে। অনেক একটু বড় চাচ্ছে যে ভাই আপনি কম্বল ওয়াশ করবেন বাসায়, তাদের জন্য চমৎকার ওয়াশিং মেশিনটা, বড় ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন, যাতে কি কম্বলও করা যাবে, হ্যাঁ কম্বল ওয়াশ করতে পারবেন। দেখেন অসাধারণ, দেখেন লুকটা দেখেন খুবই চমৎকার, দেখেন গ্লাস সিস্টেম, হ্যাঁ এটা কিন্তু ভাই আপনারা এটা কিন্তু দেখেন, আপনার এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম আছে, যেটা আপনার ঠাস করে পড়বে না, ঠিক আছে। এটা হাইড্রোলিক স্লো মেশিন আস্তে আস্তে পড়বে, ঠিক আছে। চমৎকার এই ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। 13 কেজি STL 130G মডেল, 13 কেজি বিশাল, যেমন ডিজিটাল ডিসপ্লে আছে, পারফেক্ট ওয়াশটা পাবেন। এমনকি আপনার এটা কিন্তু আপনি দেখেন এই জায়গায় দেখেন, এই জায়গায় আপনি এই জায়গায় ডিটারজেন্ট এমনকি আপনি লিকুইড সব দিতে পারবেন, ঠিক আছে। তারপরে এই জায়গায় দেখেন আপনার ময়লা যদি কি ভিতরে কাপড় ময়লাগুলো এই জায়গায় আটকে থাকবে, ঠিক আছে। আপনার দেখা যাচ্ছে ময়লাটা সব জমা হয়ে যাবে, আপনার পরে ক্লিন করে দিবেন। কিন্তু অনেক বড় একটা মানে ওয়াশিং মেশিন, ঠিক আছে, অনেক বড়, 13 কেজি ভাই, হ্যাঁ। এই চমৎকার ওয়াশিং মেশিনটা কোম্পানি মার্কেট প্রাইস আপনার 47900 টাকা, হ্যাঁ 47900 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি
মাত্র 40,715 টাকা। 40,700 টাকা। এরপরে দেখাবো আমরা ফোন লোডিং। যারা ফোন লোডিং নিতে চান তারা কিন্তু ফোন লোডিং গুলো নিতে পারবেন। আমার কাছে ফোন লোডিং আছে। এতক্ষণ দেখলে আমরা টপ লোডিং দেখাইছি, আর এখন দেখাবো ফোন লোডিং গুলা। ঠিক আছে, এটা লুকটা দেখেন খুবই চমৎকার, অসাধারণ একদম ডিজাইন, মাস্কুলার একটা লুক। দেখেন আপনার এটা কিন্তু আপনার ডিটারজেন্ট লিকুইড সব দিতে পারবেন, এবং এটা যে আপনার রেগুলেটর দেখেন আপনার কিভাবে ওয়াশ করতে চাচ্ছেন এই জায়গায় সবকিছু দেওয়া আছে। আপনি কোনটা চাচ্ছেন, কিভাবে চাচ্ছেন, হ্যাঁ কোন কাপড় দিবেন, হ্যাঁ কিভাবে সবকিছু উল্লেখ করা আছে, আপনি দেখে করতে পারেন। অথবা সারা বাংলাদেশ কিন্তু সেটিংটা ফ্রি করে দিয়েছে আমাদের কোম্পানির লোক। সেটিংটা ফ্রি, হ্যাঁ সেটিং ফ্রি। আপনার যদি কিছু শিখতে চান, দেখতে চান অথবা বুঝতে চান, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যে চালায় দেখায় দিয়ে আসবে। ঠিক আছে, আচ্ছা তো অসাধারণ। এটা দেখেন ডিজিটাল ডিসপ্লে আছে, এবং কি দেখেন আপনার 10 বছরের গ্যারান্টি আছে। ঠিক আছে, 10 বছর গ্যারান্টি, এবং এরকম তো আপনার এতে পারফেক্ট ওয়াশ লেখা আছে, দেখেন খুবই চমৎকার। এর ভিতর অংশটা দেখেন, ভিতরে একটু দেখেন, লুকটা দেখেন খুবই অস্থির লুক। এটা কিন্তু অসাধারণ, ভিতরে জ্যাম কাট, ডায়মন্ড কাট সিস্টেম। ঠিক আছে, ডায়মন্ড কাট সিস্টেম, খুব দ্রুত আপনার ওয়াশ হবে, জি, আর ময়লা খুব দ্রুত পরিষ্কার হবে। চমৎকার ওয়াশিং মেশিনটা। এটা FLT 60A03, এটা 6 কেজি ফোন লোডিং একটা ওয়াশিং মেশিন। ঠিক আছে, 6 কেজি এটা ফোন লোডিং ওয়াশিং মেশিন। এটা কোম্পানি মার্কেট প্রায় 37,000 টাকা। হ্যাঁ, কোম্পানি মার্কেট প্রায় 37,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,450 টাকা। 31,450 টাকা চমৎকার ওয়াশিং মেশিনটা আপনি আমাদের কাছ থেকে পাস করতে পারবেন। ওকে, ঠিক আছে। এরপর চলে যায় দেখেন, এরপর আরেকটা অসাধারণ ওয়াশিং মেশিন দেখাবো, যেটা 7 কেজি। ভাই এই দুইটা ওয়াশিং মেশিন না ভাই, লুকিংটাই ভাই যে ভাই লুকটা ভাই, মানে লুক দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তো ডিজিটাল পুরো আপনারা দেখেন, 200 করে দেখেন, দেখলেই বুঝতে পারবেন অসাধারণ ওয়াশিং মেশিন। দেখেন এটা 7 কেজি, এটা লেগে ডিটারজেন্ট পাউডার এবং লিকুইড দিতে পারবেন এই জায়গায়। আর এটা রেগুলেটর সিস্টেম, এই জায়গায় ডিজিটাল ডিসপ্লে আছে। ঠিক আছে, এমনকি আপনি সবকিছু কন্ট্রোলিং করতে পারবেন এই জায়গা থেকে। এবং কি ইনভার্টার টেকনোলজি ভাই, 10 বছর গ্যারান্টি থাকবে। ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার। আর আমাদের প্রত্যেকটা ফোন লোডিং ওয়াশিং মেশিন কিন্তু আপনার গরম পানি, যদি আপনার গরম কাপড় বেশি ময়লা হয়, গরম পানির মাধ্যমে আপনার কাপড়টা ওয়াশ করে নিবে এই ওয়াশিং মেশিনটা। ঠিক আছে, আচ্ছা, ফোন লোডিং প্রত্যেকটাই গরম পানি সিস্টেম আছে, যেটা এটার ভিতরে আছে। দেখেন আর ফোন লোডিং কিন্তু বেশি ঘুরে। এটা ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন খুবই চমৎকার, ভিতর অংশ দেখেন অনেক জায়গা দেখেন, দেখছেন। আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, সবসময় মনে রাখবেন ফোন লোডিং থেকে, মানে টপ লোডিং থেকে ফোন লোডিং কিন্তু বেশি পাওয়ারফুল। এবং কি 80% ড্রাই হবে, 80% ড্রাই হবে। চমৎকার এই ওয়াশিং মেশিনটা কোম্পানি মার্কেট প্রাইস 43,500 টাকা। 43,500 টাকা আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 37,000 টাকা। মাত্র 37,000 টাকা। চমৎকার এই ওয়াশিং মেশিনটা আপনি আমাদের কাছ থেকে পাস করতে পারবেন। এরপর চলে যায় 8 কেজি, যেটা আপনার বর্তমানে লেটেস্ট আপডেট যে ওয়াশিং মেশিনটা, এটা কিন্তু আপনি আমাদের কাছে নিতে পারবেন। লুকটা দেখেন, লুকটা দেখলেই শান্তি ভাই, এত চমৎকার লুক। আপনি যে ভাই বলেন না যে ফ্রিজ নিলে আপনার বাসাটা সুন্দর লাগবে, এরকম ওয়াশিং মেশিন নিলে বাসাটার লুকিং ভাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন এটার ডিজাইনটা দেখেন, আর এটার যে লুকটা, এটা যে কালারটা আসলে এটা খুব হেভি করছে। আর এটা কিন্তু আপনার টাচ সিস্টেম, ডিসপ্লে টোটালি টাচ, পুরো স্মার্ট একটা ওয়াশিং মেশিন। আর এটা পারফেক্ট একটা ওয়াশ পাবেন। আর এটা কিন্তু দেখেন, আপনার দেখায় যদি ভিতর অংশটা দেখেন, আর এটা কিন্তু ডাবল গ্লাস দেখেন, যে সেটা আপনি এই পাশে গ্লাস, ডাবল এই পাশে গ্লাস, হ্যাঁ মানে পুরো একটা ডাবল দেওয়া আছে, খুবই অসাধারণ। হ্যাঁ খুবই চমৎকার ভাই। ঠিক আছে, হ্যাঁ আপনার এই ওয়াশিং মেশিনটা 8 কেজি ফ্রন্ট লোডিং, এবং এটা ডিজিটাল ডিসপ্লে, এই জায়গায় সব টাচ সিস্টেম মনিটরিং করতে পারবেন। তো এটা 8 কেজির ওয়াশিং মেশিনটা কোম্পানি মার্কেট প্রাইস 51,900 টাকা। আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 44,100 টাকা। হ্যাঁ, এটা হলে আমাদের কাছ থেকে পাস করতে পারেন। যদি কেউ অর্ডার করতে চান, সেক্ষেত্রে কুরিয়ার মধ্যে নিতে পারেন, কুরিয়ার ডেলিভারি চার্জ দিতে হবে আপনার। ঠিক আছে, আচ্ছা, আর মানে 44,000 টাকা। জি, 44,100 টাকায় আমাদের কাছ থেকে এই ওয়াশিং মেশিনটা নিতে পারেন। সেম ওয়াশিং মেশিনে দেখেন আমাদের টিভিতে চলতেছে, দেখেন টিভিতে খুবই চমৎকার। দেখেন আপনার কাপড়গুলো ওয়াশ করতেছে, অসাধারণ ডিসপ্লে লাইটিং করতেছে। আচ্ছা, ঠিক আছে। ঠিকানাটা মিরপুর কালচি মোড়, মিরপুর কালচি পকেট গেট। যদি নেমে আপনার যে কোনো বাসকে বললে হবে, বাস স্ট্যান্ড নেমে দিবে আপনার কালচি বাস স্ট্যান্ড। অথবা যদি আপনার যে দিক থেকে চান এদিক থেকে আসতে পারবেন, অথবা 11 নম্বর থেকেও আসতে পারবেন। হ্যাঁ, 11 নম্বর থেকে যারা আসেন তারা ঈশ্বরে আসতে পারবেন। আর এদিক থেকে ইউসিবি চত্বর, যে দিক থেকে মন চায় এদিকে আসতে পারবেন। এদিক দিয়ে ডিওএসএস, আপনার একদম কালচি বাস স্ট্যান্ড নেমে কিন্তু আমাদেরকে ফোন দিতে পারেন। যারা চিনতে না পারেন, অবশ্যই আমাদের ফোন দিলে আমরা আপনাকে কালচি বাস স্ট্যান্ড রিসিভ করে নিয়ে আসবো। আর যারা দূর দূরান্তে অর্ডার করতে চাচ্ছেন, তো অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুটোই আছে, তাহলে আপনি ভিডিও কলে দেখে অর্ডারটা করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।